ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা ফুলবাড়িতে যাচ্ছি দাওয়াতে। আমাদের এখানে দাওয়াত আছে দুপুরে। এখন বাজে 12:05। আমরা রেডি হয়েছি। আমি এদিকে আসো, একটু আসো। ও মাস্ক পরাইছি ওকে, কাপড়ের মাস্ক পরানো হয়েছে কারণ ওর মুখে মাস্ক তো সবগুলো বড় হয় যাবে না, কিন্তু সবগুলো থাকতে হবে। লুবাবু বলছে আমি মাস্ক পরবো না, এখন করোনা চলে গেছে। লুবাবু এটা ন্যাকড়াটা নিল না মোটরসাইকেলে, গাড়িতে আছে, গাড়ির চাবি কই? যে লুবাবু রেডি হয়েছে, আজকে পাঞ্জাবি পরছে, নামাজে যাবে ও ওখানে গিয়ে। আমি চলো দৌড়ে না মা, তো আমিও একদম রেডি। তুমি নিচ থেকে পারো না, তুমি আসো বাইরে রাস্তায় গিয়ে আমাদের মা চাবি যে রাখলাম হচ্ছে গেট খুলতে হবে তো। হ্যাঁ গেট খুলো না, এটা হচ্ছে বাবা কোথায় বলবা? আমরা রওনা দিয়েছি, যাচ্ছি। আমরা তেলের পাম্পে আসলাম, বড় বাবা তেল নেবে। মোটরসাইকেল তেল ছাড়া কেমনে চলবে বলো? আমরা হেঁটে একটু সামনের দিকে যাচ্ছি। আমার মেয়েটাকে অনেক কিউট লাগতেছে, আমার কিউট বেবিটাকে আরো বেশি কিউট লাগতেছে। না এখন পাতা নিতে হবে, তুমি এদিকে সাইডে। ফুলবাড়ি রোডে ঘুরতে আমরা না, বাড়িতে যাওয়ার রোডগুলো তো আমার খুবই ভালো লাগে। আমরা বাড়িতে গেছিলাম না, রাস্তায় প্রচন্ড বাতাস, বাতাস একদম কথাই শোনা যাচ্ছে না। দোকানে দেখতেছি নাকি, আমরা গেস্টের বাসায় এসে গেলাম, এখন ভিতরে যাব। ওরে এই যে সেই কিউট বেবিটা, আমরা চলে আসলাম। বেউজি করছে, এখন নামাজে যাবে। আপু বেলকুনিতে অনেক গাছ লাগিয়েছে। না এগুলা কয়েকটা আমাদের পাশের বাড়ির আন্টিরও আছে। আর পাশের বাসার আন্টিরও আছে? হ্যাঁ।
তাই অনেক সুন্দর হয়েছে তো। এই যে এটা আমাদের পাশাপাশি আনতে, হ্যাঁ। তারপর ওই যে ওই পাশেটা ও, আর বাকি সবগুলো তো তোমাদের, তাই না? হ্যাঁ, সুন্দর তো গাছগুলো। অ্যালোভেরা আছে, অ্যালোভেরা ক্রিম বানাইছি আমরা। এটা সার্চ দিয়ে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। জি মামুনি, গোলাপ। কে কে বলো? আপি, আপি। এই মুখে দেবে, মুখে দিতে হয় না। অনেক সুন্দর বেলকুনিতে অনেক গাছ আছে। আপনাকে নেই দুপুর বাবাটি খেতে বসছে, ওদের খাওয়া দাওয়া হলেই আমরা বসবো। আপনি সহ আমি লু বাবাকে খাওয়াই দিলাম। তোমার খাওয়া শেষ সেদিন? লু বাবা খেলা করছে সেজিনের সঙ্গে। আপু কেক বানাবে, আপুর কেক বানানো দেখবো। ঘুমের জন্য ডিমের সাদা অংশটা আলাদা করছে। কটা ডিম দিয়ে করবেন? দুটো দিয়ে না? মোট 3টা ডিমের মধ্যে 2টো সাদা অংশ বের করে নেবেন। আমি এটা খুলে দাও। এখানে 3টা ডিম, 2টো কুসুম আর একটা পুরো ডিম, আর এখানে দুটো ডিমের সাদা অংশ, চিনি 1 কাপ, সামান্য একটু লবণ। হাফ কাপ তেল, সয়াবিন তেল না? কুসুম গরম পানিতে গুঁড়ো দুধ দিয়ে একটু গুলাই নিয়ে দিয়ে 1 কাপের মধ্যে কম একটু। এটা হচ্ছে টিপস, যে কুসুম গরম পানি দিয়ে যে গুঁড়ো দুধটা গুলাই নেওয়া হলো, এখানে সামান্য একটু লবণ, লেবুর রস দিতে হবে, মানে 1 ফালি লেবু না, চিপে দিলে হালকা যখন দুটো যে ছানার মতো হলো, টক পাওয়ার সঙ্গে যে ছানার মতো হলো, এখন এটা দিয়ে দিতে হবে না ব্লেন্ডারে। এটা এখন দিয়ে আবার ফেটে নিতে হবে। ময়দা, আটা না ময়দা আপু? 1.5 কাপ। কোনটা? গুঁড়ো দুধ। এটা স্বাদের জন্য একটু গুঁড়ো দুধ।
বেকিং পাউডার 2 চামচ, 1.5 চামচ বেকিং পাউডার। ব্লেন্ড করে নিচ্ছে। এখানে ভ্যানিলা ফ্লেভার দিলে এখানে দিয়ে দিতে হবে। ছোট এলাচ মানে সাদা এলাচ আর কালো এলাচ। কালো এলাচের ভিতরে বিচিগুলো এগুলো গুঁড়ো করে দিয়ে দিবেন। পাটায় বেটে নিচ্ছে সাদা এলাচের বিচিগুলো, সাদা এলাচ কালো এলাচের বিচিগুলো। এবারে গুঁড়োগুলো, মশলার গুঁড়োগুলো দিয়ে দিবেন। আবার ব্লেন্ড করে নিচ্ছে। হালকা একটু তেল বাটিতে দিয়ে দিলেন। নিচে কোনো কাগজ দিতে, পেপার দিতে হবে না। একদম হিট করে নেবেন না। তারপরে একদম দিতে হবে 800 দিলেই হবে না? তারপর করে রাবারটা খুলতে হবে। রাবার আর শীষ দুটোই খুলতে হবে। আমি শুধু শীষটা খুলি। থাকবে একদম 45 মিনিট। 45 মিনিট থাকবে না? তারপর ফিরে আসছি 45 মিনিট পর। একদম কেক হয়ে গেছে। এখন নামিয়ে নেবেন আপু না? নিচে পানি দিলেন, মানে ঠান্ডা পানি গরম হওয়ার জন্য দিলেন, আর উপরে চিনি আর হচ্ছে ওই ডিমের সাদা অংশটা, চিনিটা গলায় নেবেন। সেজে তুমি কেক বানাতে পারো? না, কলার চকলেট ললিপপ বানাইতে পারি, শুধু একটা ললিপপই পারি। চিনিটা গলায় পাতিলটা থেকে বাটিটাতে পানি পাইনি, জাস্ট পানির যে ভাবটা ওটা পেতে হবে না। দেখি সেজে চিনিটা গলা পর্যন্ত। হয়ে গেছে না? ওই যে পানিটা অল্প ছিল, জাস্ট ভাপে এটা গুলে নেওয়া। এগ হোয়াইটে এটা পদ্ধতি না? ঢালে নেব বড় এখন এখানে, হ্যাঁ বড় পাতিলে দিলে সুবিধা। চিনিটা কি গলে গিয়েছে নাকি এখন আই আছে? চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এটা চিনিটা পরিমাণ মতো নিজে যতটুকু লাগবে। আর এগ হোয়াইটটা এটা মনে করার কোনো কারণ নাই যে এটা অস্বাস্থ্যকর বা মানে কাঁচা অবস্থায় খাচ্ছি, এটা মনে করার কারণ। এগ হোয়াইট তো খুবই মানে হালকা একটা জিনিস, একটা পানি মানে গরমের কাছে আসলেই ও সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এটা পুরো খাওয়ার উপযোগী। বিট করে নিতে হবে। এবারে এটাকে বিট করে নিতে হবে।
কতক্ষণ বিট করতে হবে? যতক্ষণ ফোম হবে না। ফোম না হওয়া পর্যন্ত একদম করে নিতে হবে খুবই। ঠিক এমন হবে না, আর একটু একটু হতে হবে। হাই স্পিডে দিলে টেবিলের উপরে একটা সাদা বাটি আছে, 7-8 মিনিট সময় লাগে। 7 থেকে 8 মিনিট। এটা একদম হয়ে গেছে। আর একটু বাকি আছে। এই কোনটা হয়ে গেছে। ফোম তৈরি করে নেওয়া হলো। এরকম হবে, ও এটা থেকে পড়বে না সহজে, এবং টেক্সচার দুইটাই সুন্দর আসে। আনসল্টেড বাটার, ডিপে থাকছে ওই জন্য এরকম ইয়ে হয়েছে, জমাট বাঁধে ডিপে রাখছো কেন? বুঝি উঠছে ওই বাটার দিয়ে দেওয়া হলো। আম্মু করতেছে আর কেকটা উঠে না হচ্ছে। পারফেক্ট ফুলছে না? বাটার দেওয়ার পর আবার বেক করতে ফোমটা ঢুকাই নিলেন না? ইচ্ছে করলে অন্য কালারও দেওয়া যায়, কিন্তু আমি অন্য ফুড কালার দিলাম না, বাচ্চারা খাবে তো। আর একটু ফ্রিজে রাখা লাগে, ওই যে একটা ফোমটা না আরো শক্ত হইতো এবং ও যেটা ফ্ল্যাট করে দেয় এটাই বেশি করে দিয়ে আপনি যেমন ইচ্ছে ডিজাইন করে, এইটাই বেশি করে দিয়ে চারিদিকে দেওয়া যায়। দেখে আমি একটু করি। এটা তো যাতে চিপে ধরতে হবে। আপুর বানানো কেক লুবাবা কাটবে। হ্যাঁ কাটো কাটো, সেদিন কাটো দুজনে মিলে। তুমি এখন ছেড়ে দাও, তুমি এখন ছেড়ে দাও। এখন তোমার আম্মুকে দাও, আমি কেটে কেটে দিই। বাস আম্মুকে দাও। আমি কেক খাবো, আমি কেক খাবো। আমি একবার কাশি তুমি কাটতে পারবা না, আমাকেও কেটে দিও। আচ্ছা লিওন নামটা এটা কেরাক ছিল না? আপনারা না আপনারা জানেন না?
দেখি আল্লাহ মুখে পড়ছে। পড়ে গেল মোহাম্মদ এটিএম। ওরা কেক নিয়ে মজা করছে, আলু বড় বাইরা সেই গল্প আড্ডা। কেক কেমন টেস্টি হয়েছে বলো? মজা হয়েছে তাই? তারপর আজকে থাকলে শান্তি পেল। হ্যাঁ আসবো আপু আবারও। আমরা চলে যাচ্ছি বাসা থেকে। এখন আমরা মোটরসাইকেলে উঠবো। হ্যাঁ আমার ব্যাগে মনে হয় তারা দেখি তো। ভিউয়ার্স আজ এ পর্যন্তই, আমরা এখন বাসায় যাচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। প্লিজ আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।